আমরা যেটা বলছিলাম যে আমার মার্কেট ইকুইলিব্রিয়াম এটা হলো, এটা আমার মার্কেট ইকুইলিব্রিয়াম ধরো 10-12, এদিকে প্রাইস 100 দিলাম। এখন কোনো কারণে এমন একটা ঘটনা ঘটলো, ধরেন গভর্নমেন্ট এই প্রোডাক্টের উপরে ভ্যাট বসিয়ে দিল, যে কোনো একটা বসালো। সো হোয়াট উইল হ্যাপেন ইফ গভর্নমেন্ট ইম্পোজেস ভ্যাট অর ট্যাক্স on these products, what will happen? Demand is going to get price burden. Yes, so what will happen to the demand car? Car will shift. The car will shift. Okay, the car will shift to the left. Okay, if the car shifts, immediately what will happen? This demand curve will be disappeared. You have the new demand curve. So at this price, what will happen to the market? There will be a gap in the market. That means at this price, up to now it was the equilibrium. But when the demand curve shifted, because of the imposition of tax, the demand curve shifted to the left. What happened? The market actually got a gap. That means market is in disequilibrium. So whenever market is in disequilibrium, market starts to adjust. What will happen? So immediately market will go there. Then excess supply or excess demand? Excess supply. Excess demand curve is this one and supply curve is this one. Excess supply. If there is excess supply, what will happen? The price will decrease. Come down. So if the price decreases, your the demand will be increases. Okay. So you will come here. So maybe 10. So see, you have new equilibrium is maybe 8. So this is your new equilibrium point. So you were here, now you are here. So it is not meaning that you are coming down to this point immediately or following this path. It may not happen. So immediately you are going there because demand is there. So there is a gap in the market that the price will fall because of the excess supply, the price will fall. So then the quantity demanded will be increased and we will come to this point again. So these are the mechanisms. If any change happens in the market, you will find these kind of things. Like you can think of any other change. আপনারা অন্য যে কোনো একটা চেঞ্জ চিন্তা করেন, তো যে কোনো একটা চেঞ্জ চিন্তা করেন, না না সাপ্লাই ডিমান্ডে যে কোনো একটা আমার সমাজে রাষ্ট্রে যে কোনো একটা চেঞ্জ চিন্তা করেন, ধরেন একটা প্রোডাক্টের সাপ্লাই এটা ডিমান্ড এটা, এখন যে কোনো একটা চেঞ্জ চিন্তা করেন, হরতাল ফর এক্সাম্পল, সামবডি উইল অ্যানাউন্স হরতাল টুমরো, দেয়ার উইল বি হরতাল, ওকে, সো ইফ দেয়ার ইজ হরতাল, so what will happen? It is related to supply what? Will be decreased. Why the supply will be decreased? Why? Demand will be increased. Transport demand will be increased. Sir, yes, food down. No. Supply decrease. See, two things. One is the hartal will be announced today. Yes, sir. And you are thinking of the supply of today. So today, what will happen in the market? Demand will be what will happen to the supply? Price will increase. There is no change in supply because it depends on the product's nature. If you have sufficient stock, maybe you can think that. Okay, so immediately maybe the supply cannot be changed. The supply curve is this, fine. Demand may high. Yes, demand will be high because people will think that tomorrow maybe the product will not be available in the market. So what will do? The people will do. তারা চিন্তা করতে পারে যে আগামীকাল প্রায় জিনিসটা বাজারে থাকবে না বা আমি বাইরে যাবো না, তাহলে সে কি করবে? আজকেই বেশি কিনে ফেলবে, তার ডিমান্ড কার্ড শিফট করে চলে যাবে। তাই আমার ইকুইলিব্রিয়াম এখানে ছিল, আমার ইকুইলিব্রিয়াম এখানে ছিল, এখন কি হয়ে গেল? এই ইকুইলিব্রিয়ামে আমার ডিমান্ড কিন্তু বেড়ে এই জায়গায় চলে গেল, তাহলে বাজারে একটা গ্যাপ সৃষ্টি হলো, এক্সেস সাপ্লাই এক্সেস ডিমান্ড, এক্সেস ডিমান্ড কারণ এটা তো নাই। আপনি সবসময় কিন্তু মনে রাখবেন এই এই ডিমান্ড কার্ভ শিফট করে যাবেন, এটা কিন্তু জায়গায় আর নাই, এটা আমরা চিহ্ন দিয়ে রাখছি যে প্রিভিয়াস অবস্থানটা বোঝানোর জন্য, তাই না? সো হোয়াট উইল হ্যাপেন, এক্সেস ডিমান্ড, এক্সেস ডিমান্ড হলে কি হবে? প্রাইসটা বাড়তে শুরু করবে, বাড়তে বাড়তে আমি আবার এই জায়গায় চলে যাবো, নতুন ইকুইলিব্রিয়াম আমার হলো, নতুন কোয়ান্টিটি, এটা যদি 10 হয়ে থাকে তাহলে আমি 30 দিতে পারবো।
So new equilibrium point is this one. So this was previous equilibrium, new equilibrium point. তাহলে আমরা যে কোনো একটা গঠন যদি ঘটে আমরা খুব কেয়ারফুলি এটাকে ডিমান্ড আর সাপ্লাইয়ের সাথে মিলাবো। আচ্ছা যদি এরকম হয় এইটা ক্রেতারা মনে করছে, ক্রেতারা মনে করছে যে আগামীকাল দ্রব্যটার দাম অনেক কম হবে। আজকে যে দাম আমি চিন্তা করতেছি এই এই ঘোষণার কারণে আগামীকাল বাজারে কোনো কাস্টমার যাবে না, সে চিন্তা করতেছে আগামীকাল বাজারে দাম কম হবে। ধরেন এইটা তার ডিমান্ড, এটা সাপ্লাই ছিল, সে চিন্তা করতেছে যে আমি এখন 10 টাকা দাম, তো আগামীকাল হয়তো আমি অনেক কম দামে জিনিসটা পাবো। এটা হলো এক্সপেক্টেড ফিউচার প্রাইস, দ্য এক্সপেকটেশন অফ দ্য বায়ার্স অ্যাবাউট দ্য প্রাইস অফ দ্য প্রোডাক্ট টুমোরো। যদি এরকম হয়, ইফ দে থিঙ্ক দ্যাট টুমোরো সো ইউল ফাইন্ড নো কাস্টমার্স ইন দ্য মার্কেট, দ্য প্রাইস উইল বি ভেরি লো, সো বেটার আই উইল বাই টুমোরো, today I'll stop buying. So what will happen to the demand curve? Demand curve will shift to the left. Now, yes, so now the equilibrium should be here. Okay, so this is not no longer the equilibrium because the previous equilibrium point, and now you can think of an equilibrium here. So the price should be, for example, 8 and it should be 10, for example. Now, if the sellers, again, they are thinking about the future price. The sellers are thinking, tomorrow, what will happen? The price will be very much high because the transportation, etc., everything will be stopped. So whatever I have, better to keep it. I will not sell it tomorrow. So what the sellers will do today? They will not sell. So they will reduce the supply. In the market, they will not make the product available for sale because they are thinking that tomorrow the price will be high. So that's why the supply curve will shift to the left. তাহলে যেখানে প্রাইসটা আসার কথা ছিল এখানে না এসে প্রাইসটা কিন্তু ইকুইলিব্রিয়াম গিয়ে এখানে হয়তো 9 টাকায় গিয়ে হবে। সিন্ডিকেট এক্স্যাক্টলি আপনার এক্সপেকটেশন এরকম হয় যে টুমোরো দ্য প্রাইস উইল বি হাই, কারণ যেহেতু বাজারে জিনিস আসবে না, সুতরাং আজকে বিক্রি না করে আমি টুমোরো কালকে বিক্রি করি, তাহলে আজকে কি হবে, বাজারে আমি সাপ্লাইটা কমাই দিব। সিন্ডিকেশন না, আমি সাপ্লাইটা আজকে পার্টস বিক্রি করবো না, যদি বিক্রি না করি বাজার সাপ্লাই কমে যাবে, জমে গেলে তাহলে কি হবে, আজকে সাপ্লাই কে আমার পিছনে চলে আসলো, আজকে বাজারে এই দ্রব্যটা সাপ্লাইটা পিছনে চলে আসলো, চলে আসলো আমার ডিমান্ড এখানে চলে আসলো, সাপ্লাই এখানে চলে আসলো। তাহলে ইকুইলিব্রিয়াম আলটিমেটলি কোথায় হচ্ছে, এই জায়গায় গিয়ে। আচ্ছা যদি এরকম হতো, সেলাররা যদি চিন্তা করে, বায়াররা যা চিন্তা করে সেলাররা একই রকম চিন্তা যদি করে, ফর এক্সাম্পল দেখেন এক্সপেকটেশনের কারণে অনেক কিছু করতে পারে, আমার প্রাইসটা এখন 10 টাকা আছে ফাইন, এটা ধরেন 12 টাকা, এখন বায়াররা চিন্তা করছে যে আগামীকাল প্রাইসটা অনেক বেশি হয়ে যেতে পারে, তাহলে তারা কি করবে, ডিমান্ড কার্ভ শিফট করে যাবে উপরের দিকে। আবার সেলাররা চিন্তা করতেছে আগামীকাল প্রাইসটা অনেক হাই হবে, একই রকম চিন্তা করতেছে, দুইজন কিন্তু দুই রকম, দুই পক্ষ কিন্তু দুই রকম চিন্তা করতেছে, সাপ্লাই কার্ভটাও শিফট করে এখানে চলে যাবে। যেখানে এখান থেকে ইকুইলিব্রিয়াম ই, এটা ই ওয়ান হওয়ার কথা ছিল, আসলে ইকুইলিব্রিয়াম কি থাকবে কোথায়, এই জায়গায়, কারণ এই দুই কার্ভে শিফট হয়ে গেছে, এটাও নাই, এটাও পদচিহ্ন হয়ে গেছে, এটাও পদচিহ্ন, আসলে সাপ্লাই এটা আর এটা লালটা আর এই এই কালোটা, এই দুইটা হলো আপনার সাপ্লাই ইকুইলিব্রিয়াম হচ্ছে এখানে। দেখেন প্রাইস মাত্রভাবে বাজারে বেড়ে যেতে পারে, 25 অনেক বেশি হয়ে যেতে পারে, যদি মূল তারপরে কম দামে ছেড়ে দেয় তখন এই কার্ভ দিকে যাবে, সাপ্লাই কার্ভ নিচের দিকে নামবে, সাপ্লাই যাবে না, আপনি যে পরিমাণ সাপ্লাই আছে যদি আপনি কোনো কারণে সাপ্লাই এই মজিদ ভেঙে দেন, বাজারে ফ্ল্যাট করে দেন, সাপ্লাই কার্ভ ডান দিকে শিফট করে যাবে, বাজারে ডানে কমলে বামে, এটা চিন্তা করতে হবে সহজ, প্রসর সেলস দ্রব্য যেমন আম, এটা তো একদিন রাখলে 4-5 দিন আরামসে, জি জি, সেই ক্ষেত্রে রাইট। আচ্ছা এটা একটা কেস নেই, আমরা এটা একটা কেস নেই, উনি বলছে যদি ইফ দ্য প্রোডাক্ট ইজ পেরিশেবল, যদি এটা পচনশীল হয় তাইলে কি হবে, ধরো সো দিস ইজ ইওর ডিমান্ড কার্ভ, ওকে দিস ইজ ইওর ডিমান্ড কার্ভ এন্ড দিস ইজ ইওর সাপ্লাই কার্ভ, নাও নাও ইফ ইউ থিংক দ্যাট ইয়েস ইফ দ্য নেচার অফ দ্য প্রোডাক্ট ইজ লাইক ইটস এ পেরিশেবল প্রোডাক্ট, so what will happen, supply price, if it's perishable, if you cannot, but if you know that tomorrow the price will be high,
But you don't have any option. You cannot keep it after tomorrow or day after tomorrow. You can't wait. You said it will be perished. So what you'll do? The supply curve will remain same. Or will be supply will be high. Supply will be high. Supply will be high. Achha, apne jodi eta normal supply hoy. তো যদি আপনি ওই এক্সপেকটেশন আপনার বেশি থাকার পরও যদি আপনি মনে করেন আগামীকাল প্রাইসটা বাড়বে কিন্তু আপনার রাখার উপায় নেই, এটা এটা ধরে রাখার কোনো উপায় নেই, তো সেক্ষেত্রে সাপ্লাই হতে এটাই থেকে যাচ্ছে। কারণ সাপ্লাই তো আপনি যেটা আছে বেশি তো আপনি বিক্রি করতে চাচ্ছেন না, বেশি আপনি কম বিক্রি করতে চাইছেন হয়তো। যদি আপনি মনে করেন আগামীকাল প্রাইসটা বেশি হবে তাহলে আজকে কমিয়ে দিতে হবে, আজকে কমিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু কমাবে তো পারবেন না, কারণ কি কারণ এটা পচে যাবে, রাখতে পারবেন না, সুতরাং আজকে কমানোর কোনো উপায় নেই। ক্রেতা এটা হতে পারে ডিমান্ডের কারণে এখানে প্রাইসটা একটু ফ্লাকচুয়েট করতে পারে। যদি ক্রেতারা মনে করে আগামীকাল প্রাইস খুব লো হবে তাহলে তাহলে ডিমান্ডটা আপনার পিছনে চলে আসবে, আর যদি মনে করে খুব হাই হবে ডিমান্ডটা এখানে চলে যাবে। যদি হাই মনে করে যে আগামীকাল প্রাইস খুব বেশি হবে তাহলে এখানে চলে যাবে। দেখুন প্রাইসটা আগে এখানে 10 ছিল, এখন হয়তো 20 হয়ে গেল। তাহলে আগে বুঝতে হবে আপনি শিফট করার সময়, এটা অনুমান করলে করলে হবে। এটা হলো রিয়েল লাইফের কাইন্ড, এগুলো হলো অ্যাপ্লিকেশন। যে যখন আমরা পচনশীল দ্রব্যের কথা বলব তখন এরকম হবে। আবার যদি এরকম হয় যে ঠিক আছে আমার যে প্রোডাক্টের কথা বলছি, যেমন ইলিশ ইলিশ মাছের চাহিদা রেখার ধরুন আমি এগিয়ে দিলাম চাহিদা রেখা, ফাইন, বেশি দাম হলে সব মাছ কিনতে পারবে তা না, কমই কিনবে, আর কম দাম হলে একটু বেশি কিনবে। ইলিশ মাছ কম দাম হলে দোকানে ফ্রিজে ফ্রিজে রেখে এখন সাপ্লাই কে আপনি চিন্তা করেন, ইলিশ মাছের সাপ্লাই কে আপনি কেমন হবে, ঠিক আছে তো সাপ্লাই কে বেশি দাম হলে বেশি সাপ্লাই হবে, ঘটনা এরকম কি ওই পরিবার সাপ্লাই হবে। তো আমরা তো কিছু প্রিজার্ভ করতে পারি, প্রিজার্ভ করার পরও ধরেন আপনি একটা পর্যায়ে পড়তে যেতে পারবেন না, একটা পর্যায়ে পড়তে যেতে পারবেন না। ধরেন ইলিশ ধরা পড়লো আপনার ফর এক্সাম্পল 1 মেট্রিক টন ফর এক্সাম্পল, এখন আপনি কি 1 মেট্রিক টন বাজার লোকাল বাজারে থাকবে, এর মধ্যে বিদেশে চলে যাবে না? তো বিদেশে চলে যাওয়ার পর ধরেন আপনি দিলেন এটা আমরা দিলাম 10,000 ফর এক্সাম্পল টন, আমি জানি না 10,000 টন হবে কিনা, 10,000 টন তাহলে বাকিগুলো কই, বাকিগুলো বাইরে চলে গেছে, তাহলে লোকাল মার্কেটে কিন্তু সাপ্লাই ক্যাপ আর এই জায়গায় থাকতেছে না, এই জায়গায় সাপ্লাই ক্যাপটা ভার্টিক্যাল হয়ে যাচ্ছে, প্রাইস যতই হোক না কেন সাপ্লাইয়ার বাড়াইতে পারছে না, এই পর্যন্ত ফ্লাকচুয়েট করতেছে কি কারণে, আপনি স্টোরেজ ফেসিলিটি আছে দেখি, যদি স্টোরেজ ফেসিলিটি না থাকতো এই ফ্লাকচুয়েশনটা কিন্তু আমরা পেতাম না, তখন আবার ভার্টিক্যাল হয়ে যেত। যেহেতু স্টোরেজ ফেসিলিটি আছে আমি কম হলে কম বিক্রি করবো, বেশি হলে বেশি বিক্রি করবো, এটা একটা স্কোপ আছে, কিন্তু এই জায়গায় তো আপনি কিছু করেন নাই, তাহলে স্ট্রেট লাইন হয়ে যাচ্ছে, কারণ এরপরে আপনার সাপ্লাই বাড়াতে পারবে। এখানে একটা কিং বলে, এটাকে বলে কোনা না, একটা কোনাকে বলে কিং, এটা কিং সৃষ্টি হবে, কে আই এম কে, এটা কিং সৃষ্টি হবে। এই কিংটা কেন হয়েছে কি কারণে, যে দেখেন সাপ্লাই কাপটা কিন্তু স্মুথ হচ্ছে না এখানে, তাহলে ইলিশের সাপ্লাই চিন্তা করলে আমার এই এরিয়ার পরে আমার কোনো সাপ্লাই নেই, কারণ বাকিটা চলে যাচ্ছে বিদেশে, তাহলে আমার সাপ্লাই কাপটা এই জায়গা থেকে এসে এই জায়গা পর্যন্ত একটু স্মুথ আসলো, তারপরে গিয়ে আমার ভার্টিক্যাল হয়ে গেল একদম। এখন যদি আপনার ডিমান্ড কোনো কারণে বেড়ে যায়, এটা পয়লা বৈশাখ যে কোনো কারণে ডিমান্ড বেড়ে গিয়ে এই জায়গায় চলে গেল, তাহলে ইকুইপমেন্ট এখান থেকে এখানে শিফট করবে, এই জায়গায় চলে গেলো এখানে শিফট করবে, তারপর প্রাইস বাড়তেছে। আচ্ছা এই জায়গায় শিফট করে এখানে দেখেন প্রাইস কিন্তু জামতে জামতে বাড়তেছে, শুধু প্রাইস বাড়তেছে, কোয়ান্টিটি কিন্তু চেঞ্জ হচ্ছে না, এখানে কোয়ান্টিটি চেঞ্জ হচ্ছে, এখানেও কোয়ান্টিটি চেঞ্জ হচ্ছে, এখানে কোয়ান্টিটি এরকম থাকছে, এরপরে কিন্তু কোয়ান্টিটি আর চেঞ্জ হচ্ছে না, শুধুমাত্র প্রাইস জামতে বাড়ছে। সুতরাং ইকুইপমেন্টটা বোঝার জন্য দেখতে হবে যে ডিমান্ড কার কোথায় আছে, ডিমান্ড যদি এখানে থাকে কোনো কারণে ডিমান্ড বাড়লে কিন্তু প্রাইস বড় করে বাড়তে শুরু করবে, বিশাল আকারে কিন্তু প্রাইস বাড়বে। এই জন্য ডিমান্ড কার্ভ সাপ্লাই কার্ভের শেপটা ইম্পর্টেন্ট। ধরুন আপনি যদি মনে করেন যে একটা বিদ্যুতের ক্ষেত্রে চিন্তা করেন, বিদ্যুৎ বিদ্যুৎ তো আমরা ইগনোর করার কিছু করার নেই, আমাদের যেটুকু আছে সেটুকু আমরা বুক করবো, কিছু করার নেই। আচ্ছা বিদ্যুতের ইয়েটা দেখেন তো আপনি কার্ভটা কেমন হবে, যদি আমরা বলি সাপ্লাই কার্ভ আমরা এই রেখা পর্যন্ত, আমরা এটুকু হলে এই রেখা পর্যন্ত এই প্রাইস হবে। আচ্ছা যদি এরপরে যাই আমি আরেক রেট, এরপরে যখন আরেকটু যান আরেক রেট, তারপরে যখন আরেকটু যাবেন আরেক রেট, দেখা করছেন স্টেপ ওয়াইজ, কারণ এই পর্যন্ত আমরা একটা একটা মিটার রেট দিই,
এরপরে যদি আবার এই পর্যন্ত আপনি বেশি বুক করেন এরপরে বুক করেন তাহলে স্ল্যাব ক্লাস তাহলে দেখেন সাপ্লাই কার্ভ কেমন হয়ে যাচ্ছে আপনি খেয়াল করছেন সাপ্লাই কার্ভ কেমন হচ্ছে এখন ডিমান্ড কার্ভ যদি ধরেন আপনি ডিমান্ড কার্ভটা এই জায়গায় যে মানুষরা কিনবেই কিছু করার নাই এই পরিমাণ বিদ্যুৎ সারা দেশে এটা মানুষ কিনবে ফর এক্সাম্পল তাহলে আপনি এখানে ইকুইলিব্রিয়াম হচ্ছে যদি ডিমান্ড এখানে হয় ইকুইলিব্রিয়াম এখানে হচ্ছে টোটাল যদি বিদ্যুতের ডিমান্ড চিন্তা করেন আর যদি ডিমান্ড কার্ভ এরকম হয় তাহলে দেখেন যেখানে কাট করছে এখানে ইকুইলিব্রিয়াম হচ্ছে কিন্তু সাপ্লাই কার্ভ এরকম সুতরাং এটা নিয়ে কোনো সমস্যা নেই সমস্যাটা হলো যে ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্য সাপ্লাই এন্ড ডিমান্ড সো শেপ ইজ ভেরি ইম্পর্টেন্ট এই জন্য সে বলছে যে ইকোনমিক যদি মানে ভালোভাবে বুঝতে হয় হ্যাঁ তাহলে আপনাকে অবশ্যই ডিমান্ড সাপ্লাই ভালোভাবে বুঝতে হবে এটা বুঝতে আর কোনো সমস্যা নেই আচ্ছা এটা গেল একটা স্যার সাপ্লাই তো ফিক্সড টাইপ হচ্ছে না হ্যাঁ আমি যে ডিস্ট্রিবিউশন যা করব একটা তো ফিক্সড টাইপ হবে এটা তো এই প্রাইসটা নির্ধারণ করছে এটুকু সাপ্লাই দিবে এই প্রাইসে গেলে আপনি আর একটু বেশি সাপ্লাই পাবেন আর একটা স্ল্যাব করছে স্যার ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমে একটা স্ল্যাব হ্যাঁ ওগুলো আছে আচ্ছা তাহলে এটা গেল একটা অ্যাপ্লিকেশন আরেকটা যদি চিন্তা করতে পারি যে গভর্নমেন্ট চিন্তা করলো যে এটা ধরেন সাপ্লাই ডিমান্ড এখন এটা প্রাইস এন্ড গভর্নমেন্ট চিন্তা করলো যে ঠিক আছে আমি এই প্রাইসটা বেড়ে 80 টাকা হয়ে গেছে এখন আমি এই প্রাইসটাকে এটা এটা অনেক বেশি মনে হয় প্রাইসটা অনেক সময় কিন্তু মার্কেট ফেল করে যেতে পারে এটা বলে মার্কেট ফেল অনেক সময় মার্কেট ফেল করে যায় যখন ডিমান্ড সাপ্লাই মার্কেট মানে কি ডিমান্ড সাপ্লাই তাই তো যদি ডিমান্ড সাপ্লাই ওয়ার্ক না করে মনে হয় অনেক জায়গায় ওয়ার্ক না করতে পারে দেখুন দাও চিন্তা করেন যেখানে ওয়ার্ক না করতে পারে ডিমান্ড সাপ্লাই ধরেন খোলা বাজারে সরকার চাল বিক্রি করা শুরু করলো সাপ্লাই কিন্তু এটা ওয়ার্ক করছে না বাজারে যে ফ্রি সাপ্লাই এটা কিন্তু ওয়ার্ক করছে না কারণ সরকার এখানে ইউজ করছে ওয়ার্ক করছে মানে সরকারের একটা ইন্টারভেনশন থাকে সরকার ইন্টারভেনশন করে তো মার্কেটটাকে এই সাপ্লাইটাকে যে স্মুথলি ওয়ার্ক করার কথা এটা কি করে যাচ্ছে মার্কেটে একটা বিশ্লেষণ হয়ে যাচ্ছে মার্কেটে এটা এক ধরনের মার্কেট ফেল কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্রি গুড ধরে সেখানে ডিমান্ড সাপ্লাই কোনো বাড়ায় না চিন্তা করেন যে দুই একটা জিনিস চিন্তা করতে পারেন যেখানে সরকার বা যে কোনো কারণে হোক আপনার সাপ্লাই বা ডিমান্ড ওয়ার্ক করে না এরকম যদি আপনি চিন্তা করেন তো কি হবে সাপ্লাই বা ডিমান্ড ওয়ার্ক করে না মানে আমার কথা হলো যে আমরা মার্কেট ফেল করব কখন যখন সাপ্লাই বা ডিমান্ড ওয়ার্ক করে না কাজ করে না ওয়ার্ক করবে না মানে কি আমরা যেটা বললাম যে সাপ্লাই এরকম হওয়ার কথা নরমালি এটা হতে দিল না সরকার কি করে এটা বাড়াই দিল বা কমাই দিল তখন কিন্তু নরমালি মার্কেটে যে সাপ্লাই হওয়ার কথা এটা হলো না আচ্ছা আরেকটা হতে পারে মার্কেট সিন্ডিকেশন হলো যে সাপ্লাইটা হওয়ার কথা এটা হতে দিল না তারা জোর করে এটাকে সাপ্লাই কাপড়ের পিছনে শিফট করে এইগুলোকে বলে মার্কেট ফেল অনেক সময় এক্সটার্নালিটির ব্যাপার আছে এক্সটার্নালিটি ধরেন উনি গান শুনতেছে উনি এটার জন্য পে করতেছে সিডিটা কিনছে গান শুনতেছে উনি পে করতেছে কথা ঠিক কিনা আমি একটা গান শুনতে পারতাম না একটু পরে শুনবো গান শুনতে উনি পে করতেছে আমি প্রতিবেশী আমি তার গান শোনা সাথে সাথে আমি কিন্তু জানাটা খুলে বসে বসে গান আমি কিন্তু পে করছি না তাহলে এখানে কি হলো মার্কেট কিন্তু এখানে কাজ করতেছে না মার্কেট ফেল করে গেছে কারণ আছে কিন্তু সে সেটা পাচ্ছে ফ্রি সে এটা ফ্রি পে করছে সেখানে কিন্তু ফেল করে যাচ্ছে না কারণ মার্কেট যেখানে থাকবে সেখানে ফ্রি কোনো কাজ নেই সেখানে প্রাইস প্রাইসিং হবে ধরুন আপনি একটা জমি এখানে আপনি স্প্রে করলেন কি বলে পোকা এই জন্য বলে না ইনসেক্টিসাইড হ্যাঁ ইনসেক্টিসাইড ইউজ করবে আর পাশের ইয়েতে জমিতে তার ইউজ করা লাগবে খেয়াল করছেন
ভাইস ভার্সা হতে পারে হ্যাঁ আচ্ছা কুকুর থাকলে হ্যাঁ পলিউশন হয় যেটা বলে আমরা পলিউশন ট্যাক্স বা এইসব ট্যাক্স বলি ওই ট্যাক্স বসিয়ে আমি তাদের জন্য একটা ব্যবস্থা করে দিতে হবে যাতে করে একটা ব্যালেন্স থাকে। তো মার্কেট বিভিন্ন কারণে ফেল করে যায়। বড় কথা হলো যদি ডিমান্ড এবং সাপ্লাই কোনো কারণে ওয়ার্ক না করে, এটাকে প্রপারলি ওয়ার্ক করা মানে প্রপারলি ওয়ার্ক করতে দেয় আলাদা মানে গভর্নমেন্টের ইন্টারভেনশন গুলো দুইটা দুই ধরনের হতে পারে। অনেক সময় মার্কেট ফেল করলে গভর্নমেন্ট ইন্টারভেন করে এটাকে আবার আগের জায়গায় আনে, অনেক সময় মার্কেট ফেল করে গেলে গভর্নমেন্ট ইন্টারভেন করে আগের জায়গায় আনে, আবার অনেক সময় গভর্নমেন্টের ইন্টারভেনশনের কারণে মার্কেট ফেল করে। তো গভর্নমেন্টের ইন্টারভেনশনটা আমরা কখনো এলাও করি যদি পাবলিক ইন্টারেস্ট এবং মার্কেট যদি দেখা যায় যে বাজারে ভালো অবস্থা চলে যাচ্ছে তখন গভর্নমেন্ট ইন্টারভেনশন অবশ্যই হয়। আমরা যে মিনিস্ট্রি কর্মীর কথা বলছিলাম এটা যেমন গভর্নমেন্ট যদি কোনো পণ্যের উপরে ট্যাক্সটা বাড়িয়ে দেয় যেহেতু তখন কোনো ব্যবসায়ী এটা কিনতে চাইবে না। সাপ্লাই বাড়িয়ে দিয়ে ইকুইলিব্রিয়ামটাকে এখান থেকে আমি শিফট করে দিতে পারি, এটা একটা একটা গভর্নমেন্টের পলিসি হতে পারে। অথবা গভর্নমেন্ট যেটা চিন্তা করতে পারে, ঠিক আছে আমি ডিমান্ডটাকে কমাই দিই, ট্যাক্স বাড়াই দিয়ে ডিমান্ড কমাই দিতে পারি, অনেকভাবে ডিমান্ড কমাইতে পারি, আমি ট্যাক্স বসিয়ে দিতে পারি, অথবা তার পকেটের টাকাটা আমি নিয়ে যেতে পারি, কিভাবে নিব আমি সেভিংস অ্যাকাউন্টে বিক্রি করে তাকে দিলাম কাগজ আর টাকা নিয়ে আমি ব্যাংকে রেখে দিলাম। সবচেয়ে বড় কথা হলো যে তার যে পার্সেন্টিং পাওয়ারটা ডিমান্ড কমানোর উপায়টা কি, তার ডিজায়ারটা কমাই ফেলা অথবা পার্সেন্টিং পাওয়ারটা কমাই দেওয়া অথবা টাকা ব্যয় করার ইচ্ছাটা কমিয়ে ফেলা। তাহলে আপনি যদি ডিজায়ার কমাই দেন, কোডটাই লাগাই একজনকে টিভির মধ্যে দাঁড় করে বলে দিল যে এই প্রোডাক্ট খেলে তার এই যে হার্টেরই প্রবলেম হবে, তাহলে কি আর কেউ খাবে না। তাহলে ওই প্রথম শর্তটাই আপনি ডিজায়ার টু হ্যাভ দ্য কমোডিটি বলছিলেন ডিমান্ডের মধ্যে ওইটাকে প্রথমে আপনি ফিক্স করে দিতে পারেন, এটা হলো একটা। দ্বিতীয় কি করতে পারেন, গভর্নমেন্ট যেটা পার্সেন্টিং পাওয়ারটা কমে দিতে পারে, তার পকেটে টাকা আছে তো এই টাকাটা সেভিং সার্টিফিকেট বিক্রি করে আপনার কাছে চলে গেল কাগজ আর উনি টাকা নিয়ে ব্যাংকে রেখে দিল, পার্সেন্টিং পাওয়ার কমে গেল, আপনি ইনকাম যাই থাকুন না কোনো সরকার নিয়ে যেতে পারে। তৃতীয় কি করতে পারে, গভর্নমেন্ট ট্যাক্স বসাই দিতে পারে, ট্যাক্স বসাই দিয়ে আপনি যেটা করতে পারে, এটা একটা ওয়ে গভর্নমেন্ট মার্কেটকে কন্ট্রোল করতে পারে, ইনফ্লুয়েন্স করতে পারে। আরেকটা হলো গভর্নমেন্ট চিন্তা করছে না এভাবে ডিমান্ড সাপ্লাই চেঞ্জ না করে আমার মনে হলো প্রাইসটা বেশি, ফাইন আমার তো ক্ষমতা আছে তাই না, গভর্নমেন্টের তো ক্ষমতা আছে তাই না। ডিমান্ড সাপ্লাই গভর্নমেন্ট মনে করলো যে 100 টাকা না এটা রোজা রমজানের দিন 100 টাকা চিনি খাবে কেন মানুষ, 70 টাকার বেশি কেউ বেচা কিনা করতে পারবে, 70 টাকার নিচে উপরে কেউ বেচা কিনা করবে। তাহলে আপনি দেখেন এই যে 70 টাকা এটা কি বসালো, এটা একটা এম্বার্গো দিয়ে দিল, হুইচ ইজ কল সিলিং, দিস ইজ কল প্রাইস সিলিং, গভর্নমেন্ট ক্যান ইম্পোজ দিস প্রাইস সিলিং, গভর্নমেন্ট ইম্পোজ করে দিতে পারে যে নোবডি উইল বি অ্যালাউড টু সেল দ্য প্রোডাক্ট মোর দেন 70 টাকা।
এইটা এটা এটা হলো সিলিং গভর্নমেন্ট অর্ডার দিয়ে এটাকে ব্লক করে দেবে যে এর উপরে কেউ বাচ্চা এখানে করতে পারে আপনি জানেন না মিউনিসিপ্যালিটি কি করে ওই লিস্ট করে দেয় না বাজারে এটা একদম সিলিং তো যে এর উপরে কেউ বাচ্চা এখানে করতে পারবে না অনেক সময় দেখা যায় যে আলুর দাম বাজার দাম যেটা এটা অনেক কম মনে হলো তো সরকার কি করতে পারে এটা ধরেন একটা জিনিসের দাম এর নিচে এটা ফার্মকে সেভ করার জন্য তারা বলল এর নিচে আসতে পারবে না এটাকে বলে ফ্লো প্রাইস ফ্লো লেস এটা অনেক সময় করে গার্ডেন্সে যে মিনিমাম ওয়াইজ দিছে সরকার যে কিনে নিয়ে গেছে ওইটা কিন্তু এই ফ্লোরের মধ্যে পড়ে না এরা তারা মেইনটেইন করছে অন্যভাবে তারা যেটা করছে ডিমান্ড কার্ভটাকে শিফট করে এখানে নিয়ে আসছে বাজারে ডিমান্ড কার্ভটাকে শিফট করে এখানে নিয়ে আসছে যাতে করে প্রাইসটা আপ থাকে ওই আগের পলিসি যেটা কথা বলছিলাম এখানে সে ডিমান্ড সাপ্লাই কোনো হাত দিচ্ছে না সরকার গেলে একটা অর্ডার দিয়ে বলে দিচ্ছে 120 এর নিচে কেউ বেচা কেনা করতে পারবে না আর 70 টাকার উপরে বেচা কেনা করতে পারবে না এটা হলো কিছু প্রোডাক্টের ক্ষেত্রে সিলিং বসায় কিছু প্রোডাক্টের ক্ষেত্রে ফ্লোর বসায় যেমন ধরো আমরা গার্মেন্টস এর ওয়ার্কারদের ক্ষেত্রে কি হয়েছে আপনি ধরেন এদিকে হলো কি আপনার কোয়ান্টিটি অফ লেবার ধরেন এদিকে দিলাম ওয়েজ তাহলে এটা হলো ডিমান্ড ফর লেবার এটা হলো সাপ্লাই অফ লেবার আগে ধরুন 5,300 না কত ছিল তাই না এখন করে দিল 8,300 না কত দিল বা কত হলো আপনি দেখছেন বাজারে গ্যাপ হয়ে গেছে বাজারে বড় ধরনের ডিজিটাল গ্যাপ এতে কিছু আসে যায় না এইটা হলো আমার ফ্লোর বসিয়ে দিয়েছে ফ্লোরটার নাম কি মিনিমাম ওয়েজ লেজিসলেশন দিয়ে একটা আইন করে দিচ্ছে সরকার আইন করে দিয়ে এটাকে ব্লক করে দিচ্ছে যে এর নিচে কাউকে পে করা যাবে না এখন কনসিকোয়েন্স কি সেটা পড়া না এটা স্যার মানুষ আচ্ছা ধরেন এই যে সিলিং বসালো এটা কনসিকোয়েন্স কি হতে পারে বলেন তো নাম হলে রেজিস্ট্রেশন বাদ করে দেওয়া আচ্ছা বলেন এই যে আপনার সিলিং বসালো এতে কি হলো বাজারের অবস্থা কি হলো বাজার কি করবে ডিজিটাল করবে বাজার অবস্থা ডিজিটাল এখন যেটা হচ্ছে যে আরেকজন ওদের মধ্যে একটা ইন্টারঅ্যাকশন ছিল হঠাৎ করে তাদের মধ্যে একটা ভুল বোঝা বোঝা যে কোনো কারণে বসছে এটা এরকম না বসছে হওয়ার পর আরেকজন আসলে ঢুকছে আলটিমেটলি এই দুজনের মধ্যে আর কখনো আর ইয়েটা হয় না ওই ওই থার্ড সিটটা হলো তার সাথে পরে তার ইয়ে হয়ে গেল তাহলে বিষয়টা হচ্ছে কি বাজারে অনেক সময় আপনার যদি এই গ্যাপটা হয় এরকম গ্যাপ হয়ে যেতে পারে এখন এখানে দেখেন আমার যাওয়ার টেন্ডেন্সি কোথায় এখানে একটু খেয়াল করেন কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট আমার যাওয়ার টেন্ডেন্সি কিন্তু এখানে ইকুইলিব্রিয়াম ডিসইকুইলিব্রিয়াম এখানে আমি যেতেই হবে কিন্তু আমাকে যেতে দিচ্ছে না নিঃসন্দেহে বাজারে একটা বড় ধরনের প্রভাব এখানে পড়ো ফার্স্ট কি প্রভাবটা পড়ো ফার্স্ট এখানে কি ঘটছে এক্সেস সাপ্লাই না এক্সেস ডিমান্ড ডিমান্ড বেড়ে যাচ্ছে এক্সেস ডিমান্ড হচ্ছে কারণ কম দাম যেহেতু মানুষ বেশি কিনতে চাই সেকেন্ড কি হচ্ছে এক্সেস ডিমান্ড হলে সেলারদের অবস্থা কি সেলিং ইয়ে তো কম তখন দেখা যাবে যে তারা যদি এই এটা করতে হয় তারা এক ধরনের ইলিগাল মার্কেট বা ব্ল্যাক মার্কেট ডেভেলপ করবে কারণ অনেকে চায় জিনিসটা কিন্তু বাজার সাপ্লাইটা নাই তখন এটা ব্ল্যাক মার্কেট ডেভেলপ ব্ল্যাক মার্কেট মানে ইলিগাল ওই দোকানদারের কাছে গেলে বলবো যে কৃত্রিম সংকর ভাই নাই তো তখন থার্ড কি করবে একটা উপায় করতে পারে একটু বেজার দিয়ে দিলাম
পাম অয়েল মিশে বিক্রি করি যাতে দাম একটু কমে আসে, এটা একটা সমস্যা, কোয়ালিটি শার্কিং হবে, কোয়ালিটি শার্কিং হবে। তারপরে কি হবে বলেন তো, তারপরে কি হতে পারে? ফোর্থ, এত ঝামেলা করে কেউ বাজারে এই দ্রব্য বিক্রি করবে না, মনে করো দোকানে রাখবো না। আচ্ছা, যারা যেটুকু তার আছে, যেটুকু সাপ্লাই আছে, এটা কি পাবে বলেন তো? সাধারণ কনজিউমাররা পাবে নাকি সিলেক্টিভ লোকজন পাবে? ওই এলাকার মাদকপুর টাদকপুর তারা পাবে, তাহলে সিলেক্টিভ সিলেক্টিভ কনজিউমার্স তারা পাবে। আমি একটা উদাহরণ দিই, এখানে কি ঘটনাটা ঘটছে ইউএসএ, যখন ভিয়েতনাম যুদ্ধের পরে সৈন্যরা ইউএসএ ব্যাক করলো, নিউ ইয়র্ক সিটিতে গভর্নমেন্ট একটা সিলিং বসিয়ে দিল রেন্টের উপরে, বাড়ি ভাড়ার উপরে সিলিং বসিয়ে দিল, যে এর উপরে কেউ বাড়ি ভাড়া নিতে পারবে না, এই সেজারে তোমার এই সেজারে তোমার নির্ধারণ করে দিল। তখন ওই বাড়ির মালিক যারা চিন্তা করলো যে এর ভাড়া দিলে তো আমার এই এমনিতেও পোষাচ্ছে না, এতটা কমাই দিছে, তো বরং তারা চুজ করলো সেলিব্রিটিদের ভাড়া দেওয়া শুরু করলো। যারা ম্যাডোনা যে বাড়িতে থাকে এই বাড়িতে মরে গেলেও শান্তি, কারণ এই বাড়িতে রেস্টুরেন্ট করলো মানুষ মরে গিয়ে পড়বে খাওয়ার জন্য, যে বাড়িতে ম্যাডোনা ছিল কদিন, কথা ঠিক কিনা? কারণ ওদের ক্রেজ আছে ওই সব দেশে। তাহলে কি হচ্ছে, এখানে সেলিব্রিটি দিলে ওর ম্যানেজার আছে, ম্যাডোনা এসে যদি ওই ইয়ার পাইপ সব না পাইপ ঠিক নাই, দরজার লক ঠিক নাই, তো ম্যাডোনা কি এগুলো টয়লেট করবে? এটা কি মালিককে ডাকবে নাকি ওই ম্যানেজারকে বলবে তুমি এটা দেখো নাকি আমার? ওরা ঠিক করে করে, তাহলে মালিকের আর এগুলো পুরো খরচ হবে না। একটা ভালো ব্যবসায়ী দিলে উনি যে ঠিক করে বলবে, মালিকের জন্য আসলে এটা খেয়াল করবে, তাই না? এখন যদি ধরেন অ্যাভারেজ লোকজনকে দেয়, তাহলে কি ঘটনাটা ঘটবে? তারা প্রতিটা জিনিসের জন্য তাকে বিরক্ত করবে। তখন দেখা গেছে যে ওই জায়গায় যতগুলো বাড়ি ভাড়া হয়েছে অধিকাংশ কি হয়েছে, সেলিব্রিটি একটু ব্যবসায়ী ট্যাবসায়ী বা এই ধরনের কাজ